ভোরের নরম আলো ফুটতেই ধীরে ধীরে জেগে ওঠে কুলিক নদীর পাড়। শান্ত জলের বুক চিরে ভেসে আসে পাখির ডাক, আর চারপাশ জুড়ে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত প্রশান্তি। এই কুলিক শুধু একটি নদী নয়, এটি উত্তর দিনাজপুরের মানুষের আবেগ, স্মৃতি আর প্রকৃতির সঙ্গে সহাবস্থানের এক জীবন্ত গল্প। নদীর ধারে ছোট ছোট শিশুদের দৌড়ঝাঁপ, হাসি আর খেলায় যেন প্রাণ ফিরে পায় পুরো এলাকা। তাদের সরল মুখের হাসিতে লুকিয়ে থাকে এই মাটির ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যৎকে আগলে রেখেছে প্রকৃতির এই অপরূপ সবুজ চাদর। কুলিকের পাশেই দাঁড়িয়ে আছে রহস্যময় ও শান্ত শেয়ালমণি ফরেস্ট, সবুজে মোড়া এক নিঃশব্দ পৃথিবী। জঙ্গলের গভীরে ঢুকলেই মনে হয় যেন শহরের সমস্ত কোলাহল হঠাৎ করে কোথাও হারিয়ে গেছে। উঁচু গাছ, বাতাসের শব্দ আর পাতার ফাঁকে সূর্যের আলো মিলে তৈরি করে এক মায়াবী পরিবেশ। এই জঙ্গলের সৌন্দর্যকে আরো স্বপ্নময় করে তোলে জারুল ফুলের বেগুনি রং। গাছের ডালে ডালে ফুটে থাকা জারুল যেন প্রকৃতির নিজের হাতে আঁকা এক শিল্পকর্ম। বাতাসে দুলতে থাকা সেই ফুল চোখে এনে দেয় এক অদ্ভুত প্রশান্তি। ফরেস্টের ভেতরে থাকা ছোট্ট মন্দিরটি যেন এই প্রকৃতির মাঝেই আধ্যাত্মিক শান্তির প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। দূর দূরান্ত থেকে মানুষ এখানে শুধু প্রার্থনার জন্য নয়, কিছুটা মানসিক শান্তির খোঁজেও আসে। জঙ্গলের নিস্তব্ধতার মাঝে মন্দিরের ঘণ্টার শব্দ যেন মনকে ছুঁয়ে যায় গভীরভাবে। সবুজে ঘেরা এই বন, নদীর স্নিগ্ধতা, শিশুদের সরল আনন্দ আর প্রকৃতির অপার সৌন্দর্য সব মিলিয়ে কুলিক ও শেয়ালমণি শুধুমাত্র একটি স্থান নয়, এটি আমাদের ভালোবাসা, আমাদের গর্ব, আমাদের পরিচয়। আসুন এই প্রকৃতিকে ভালোবাসি, সংরক্ষণ করি, যেন আগামী প্রজন্ম একইভাবে অনুভব করতে পারে কুলিকের বাতাস, শেয়ালমণির সবুজ আর জারুল ফুলের মায়া।